আসসালামু আলাইকুম। সবাইকে পিএস অফ লাভ চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকেই আছেন কোকাটেল পাখি পেলে সফল হচ্ছেন না। দেখা যাচ্ছে পাখি এনেছেন, অনেকদিন একসাথে রেখেছেন, তাও পাখি ডিম দিচ্ছে না, বাচ্চা করছে না। আবার দেখা যায় একসাথে যখন রেখেছেন পাখি মারামারি করছে। এ ধরনের অনেক প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। তো দেখা যায় আসলে এই প্রবলেমগুলো কিভাবে সলভ করতে হয় বা কি করণীয়, কিভাবে আসলে সঠিকভাবে পাখিকে জোড়া দিতে হয় বা পারফেক্ট ব্রিডিং কিভাবে করাতে হয়, এ সম্পর্কেই অনেকে আসলে জানেন না। তো আশা করছি আমার আজকের ভিডিওটি থেকে সম্পর্কে জানতে পারবেন। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। কারণ হচ্ছে কোনো একটা ব্যাপার যদি আপনি স্কিপ করে যান তাহলে দেখা যায় আপনি সফল ব্রিডিং এ বাধাপ্রাপ্ত হতে পারেন। দেখা যায় আসলে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যখন ফলো করবেন ইনশাআল্লাহ আপনি কিন্তু ককাটেল পাখি পেলে সফল হতে পারবেন। তাই আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আসলে সফল ব্রিডিং এ ১ম এ যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে অবশ্যই ছেলে-মেয়ে চেনা। কারণ হচ্ছে আপনি যদি পারফেক্ট ভাবে ছেলে-মেয়ে নির্বাচন করতে না পারেন, দুটো ছেলে বা হচ্ছে দুটো মেয়ে এনে যদি আপনি ব্রিডিং এর আশা করেন ভালো ব্রিড করবে তাহলে কিন্তু আসলে ভুলটা হচ্ছে আপনার, পাখির কোনো দোষ নেই। তাই যখন পাখি কিনবেন তখন অবশ্যই পাখি ছেলে মেয়ে ঠিক আছে কিনা সেই জিনিসটা ভালো করে যাচাই বাছাই করে তারপর হচ্ছে পাখি কিনবেন। আসলে মেক্সিমাম নতুন পাখি পালকরা যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে তারা যখন পাখি কিনেন তখন হচ্ছে পাখির বয়স না জেনে পাখি কিনেন। দেখা যায় বা বয়স ঠিক থাকলে প্রাপ্তবয়স্ক হলেও দেখা যায় যে যে দোকান থেকে নিচ্ছে সেই দোকানদার হচ্ছে বলছে যে এরা বয়স হয়েছে বা হচ্ছে এরা পারফেক্ট জোড়া আগেও ডিম বাচ্চা করেছে। কিন্তু দেখা যায় যে এদের বয়স কম থাকে। তো বয়স কম থাকলেও কিন্তু পাখি সেক্ষেত্রে ব্রিডিং এর প্রতি ইন্টারেস্টেড হবে না। তো ককাটেল পাখির ক্ষেত্রে কিন্তু মিনিমাম হচ্ছে আপনার ১৫ মাস বয়স হতে হবে। ১৫ মাস বয়স হলে কিন্তু আপনি ব্রিডিং এ দিবেন। এর আগে না দেয়াই ভালো। আর হচ্ছে বাজার থেকে যদি জোড়া আপনি আনেন তারপরও কিন্তু আপনি ওই জোড়া থেকে ভালো ব্রিডিং করানোর আশা করতে পারবেন না। ভালো ব্রিড কিন্তু হবে না। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় পাখি যখন জায়গা পরিবর্তন হয়, জায়গা বদল হয় তখন কিন্তু পাখি স্ট্রেসে ভুগে। পাখি হচ্ছে স্ট্রেসে ভুগে। এরপর দেখা যায় পাখি খাবার খেতে চায় না। নতুন একটা পরিবেশে পাখির কিন্তু মানিয়ে নিতে সময় লাগে। তো যেটা আপনাকে করতে হবে অবশ্যই পাখিকে আপনার পরিবেশ ওরকমভাবে দিতে হবে বা পাখি যেন অ্যাডজাস্ট করে নেয় সেই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি যদি আ জোড়াও কিনে আনেন সেক্ষেত্রেও আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পাখির জোড়া ভেঙে পাখিকে নতুন করে জোড়া দিতে হবে। ও আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা হচ্ছে আপনি কিন্তু বাজার থেকে যখন পাখি কিনে আনবেন সেক্ষেত্রে হচ্ছে সর্বপ্রথম আপনি কিন্তু পাখিকে জীবাণুমুক্ত করবেন। কারণ হচ্ছে দোকানদাররা অনেক সময় দেখা যায় একসাথে অনেক পাখি রাখেন, একেকটা পাখি অসুস্থ থাকে, কেউ সুস্থ থাকে। দেখা যায় সুস্থ পাখির গায়েও কিন্তু জীবাণু থাকে। হ্যাঁ? তো সেক্ষেত্রে যেটা করবেন বাজার থেকে কেনার পর কিন্তু ১ম এ জীবাণুমুক্ত করবেন। এরপর যেটা করবেন সেটা হচ্ছে পাখি যদি জোড়াও দেয়া থাকে, তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে পাখিকে নতুন করে জোড়া দিবেন। কারণ হচ্ছে পাখিকে যখন আপনি নতুন করে ভালোভাবে জোড়া দিবেন, তখন কিন্তু দেখা যায় পাখি ম্যাটিং এর প্রতি ইন্টারেস্টেড হয়। তারপরে কিন্তু ডিম বাচ্চাটা পাখি ভালো করে। তো সঠিকভাবে জোড়া কিভাবে করাবেন? তো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যদি এক জোড়া পাখিও কিনেন, তারপর আপনি চেষ্টা করবেন ২ টা কেজ কেনার। ২ টা কেজ কিনে আপনি হচ্ছে একদম পাশাপাশি সেট করবেন। পাশাপাশি সেট করে যে খাঁচায় আপনি ব্রিডিং করাবেন সেখানে হচ্ছে ছেলেটা রাখবেন, আর পাশের খাঁচায় মেয়েটাকে রাখবেন। এইভাবে হচ্ছে পাশাপাশি খাঁচায় দুজনকে রেখে মধ্যখানে একটা পর্দা বা কিছু দিয়ে ঢেকে দিবেন যেন একটা পাখি আরেকটা পাখিকে কমপক্ষে সপ্তাহখানেক যেন দেখতে না পায়। কিন্তু যেন একটা পাখি আরেকটা পাখির শব্দ শুনতে পায়। এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে একটা পাখি যখন আরেকটা পাখির ডাক শুনবে তখন কিন্তু সে আসলে চঞ্চল হয়ে পড়বে বা পাশে কোন পাখি আছে সেটার প্রতি কিন্তু আগ্রহী হয়ে পড়বে। সে কিন্তু দেখতে চাইবে ওই পাখিটাকে। তো এইভাবে যদি আপনি সপ্তাহখানেক রাখেন সেক্ষেত্রে কিন্তু পাখির কৌতূহলটা বাড়বে। তো এরপর যেটা করবেন মধ্যের পর্দাটা সরিয়ে দিবেন কিন্তু ২ টা পাখিকে এক খাঁচায় দিবেন না। এইভাবে করে মিনিমাম ১০-১৫ দিন পাশাপাশি রাখবেন। রেখে যেটা করবেন সেক্ষেত্রে অবশ্যই ভালো খাবার দিবেন। আসলে মেডিসিন অনেকে সাজেস্ট করলেও আমি মেডিসিনটা এতটা সাজেস্ট করি না। কারণ হচ্ছে আপনি যদি পাখিকে স্বাস্থ্যসম্মত খাবার দিতে পারেন, সঠিক যত্ন পরিচর্যা করতে পারেন তাহলে দেখা যায় আসলে মেডিসিনের কোনো প্রয়োজন পড়ে না। তো আপনাকে যেটা করতে হবে অবশ্যই পাখিকে ভালো মানের খাবার দিতে হবে। পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন সিড মিক্স দিতে হবে, উন্নত মানের সিড মিক্স দিতে হবে। এরপর হচ্ছে এর পাশাপাশি পাখিকে সফট ফুড, তারপর হচ্ছে এগ ফুড, শাকসবজি এগুলা খেতে দিতে হবে। এগুলা খেতে দিলে কি হবে? পাখি যদি দুর্বল থাকে তারপরে দেখা যায় পাখির শরীরে একটা পরিবর্তন আসবে। পাখির কিন্তু ভালো গ্রোথ হবে, পাখির গায়ের রঙও কিন্তু সুন্দর হবে, পাখি চঞ্চল হবে। এরপর যেটা করতে পারেন চাইলে পাখির কাছে খেলনা দিতে পারেন। কারণ হচ্ছে খেলনা দিলে কিন্তু পাখি চঞ্চল থাকে। পাখি যখন খেলে তখন পাখির মনও ভালো থাকে। তো সেক্ষেত্রে আপনি চাইলে খাঁচায় একটা দোলনা বা একটা মই টাইপের কিছু একটা দিতে পারেন। তো হচ্ছে এইভাবে
15-16 দিন রাখার পর যেটা করবেন, যে খাঁচার মধ্যে ছেলে পাখিটা আছে সেই খাঁচায় হচ্ছে আপনি মেয়ে পাখিটা এনে দিয়ে দিবেন। এরপরে কিন্তু আপনি কিছুদিনের মধ্যেই কিন্তু খেয়াল করবেন তাদের মধ্যে একটা ভাব হয়ে গেছে, ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। দেখবেন যে তারা কিন্তু ম্যাটিং এ ইন্টারেস্টেড হচ্ছে, ম্যাটিং করছে। এরপর যেটা খেয়াল রাখতে হবে অবশ্যই ভালো হাঁড়ি বা হচ্ছে ভালো বক্স, ব্রিডিং বক্স আপনি যেটাতে কমফোর্টেবল হন ওরকম ভালো মানের কিন্তু দিতে হবে। অনেক আছে আবার খুব ছোট হাঁড়ি দেয় যে পাখি গিয়ে বসতে পারে না ভালোভাবে। তখন দেখা যায় ডিম পাড়লে কিন্তু ডিম ভেঙে ফেলে। কারণ পাখি যখন আরাম করে বসতেই পারবে না, সেক্ষেত্রে দেখা যায় পাখির চাপে বা পা লেগে কিন্তু ডিম ভেঙে যায়। তো যেটা করতে হবে অবশ্যই ভালো মানের একটা হাঁড়ি দিতে হবে বা হচ্ছে আ ভালো মানের ব্রিডিং বক্স দিতে হবে, হ্যাঁ? যেন পাখি কমফোর্টেবল হয় বা বক্সে আসা যাওয়া করে যেন পাখি কমফোর্টেবল হয়। ব্যাস এইটুকু ব্যাপার যদি আপনি ভালোভাবে করতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ ককাটেল পাখি পালনে কিন্তু সফলতা আসবেই। তারা কিন্তু খুব ভালো ডিম দিবে, খুব ভালো বাচ্চা ফুটাবে, এমনকি বাচ্চাগুলো কিন্তু সবগুলোই স্বাস্থ্যসম্মত বাচ্চা হবে। আর প্রত্যেকটা ডিমই কিন্তু ফুটবে। আপনি যখন ভালোভাবে জোড়া করাবেন, আসলে পাখির ক্ষেত্রে ভালো ব্রিডিং এর ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অবশ্যই পাখির মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠা। কারণ হচ্ছে আপনি যদি ২ টা পাখির মধ্যে ভালো জোড়া করাতে না পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যখন এক খাঁচায় দিচ্ছেন, পাখি কিন্তু মারামারি করবে। একটা পাখি আরেকটা পাখিকে আঘাত করবে। তো তার থেকে আপনি কিভাবে ভালো ফলাফল পাবেন, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই ভালোভাবে আপনি জোড়াটা করাবেন। আর আশা করছি আমি যে পদ্ধতিটা বলেছি, এভাবে আমি নিজেও সফলতা পেয়েছি। আপনারা যদি এভাবে চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের পাখি খুব ভালোভাবে জোড়া নিবে, খুব ভালো রিড করবে। আচ্ছা, আর একটা ব্যাপার যেটা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যখন পাখিকে ব্রিডিং এ দিবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পাখির খাঁচায় ভালো লাঠি বা হচ্ছে কাঠি যেটা দেয় পাখি উঠে বসার জন্য, ওটা কিন্তু ভালো মানের দিতে হবে। অবশ্যই প্লাস্টিকের দিবেন না। যদিও আমি ভিডিওতে প্লাস্টিকের ব্যবহার করেছি। কারণ হচ্ছে আমি কিন্তু ওদেরকে ব্রিডিং এ দেই নাই। তাই হচ্ছে আমি প্লাস্টিকের দিয়েছি। তো আপনাদের অবশ্যই যখন ব্রিডিং এ দিবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হচ্ছে আ কোনো কাঠের বা হচ্ছে কাঠি ভালো মানের যেন পাখি আরাম করে বুঝতে পারে, যেন পাখির ম্যাটিং এ কোনো সমস্যা না হয়। কারণ হচ্ছে পারফেক্টলি যদি ম্যাটিং না হয় সেক্ষেত্রে দেখা যায় পাখি কিন্তু অনেকদিন ম্যাটিং করে কিন্তু পাখি ডিম দিতে চায় না বা হচ্ছে দেয় না। তো সেক্ষেত্রে অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে পাখির খাঁচায় কিন্তু ভালো মানের কাঠি দিতে হবে। এরপরও হচ্ছে আপনি যদি হাঁড়ি বা ব্রিডিং বক্স যেটাই দেন না কেন সেটাতে যেন কাঠি থেকে যেন ওখানে আসা যাওয়া করতে পারে, চলাচলটা যেন সহজ হয় সেটাও খেয়াল রাখবেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনার সফল ব্রিডিং এ ককাটেল পাখি পালনে সফলতায় অবশ্যই সাহায্য করবে। যদি আপনি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করেন। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমি যখন ভিডিও দিই আপনি যেন প্রত্যেকটা ভিডিও পেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।